দর্শকের সবচাইতে আলোচিত সুপারস্টার শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরেই অনেক তোলপাড় শুরু হয়েছে, এবং সেই বাপ্পি চৌধুরী, তাকে বলা হয় অপু বিশ্বাসের কথিত প্রেমিক। দর্শক, এই ধরনের অনেক ধরনের নিউজ এবং তথ্য কিন্তু আমরা পেয়েছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমগুলোতে। তারপরেও হঠাৎ করে আরো একটি ব্যাপার যেন সবাইকে আবার আলোড়নের সৃষ্টি করলো বিষয়টি। তবে ঘটনাটি শুরু থেকে শুরু করা যাক। একেবারে প্রথমেই হঠাৎ করেই কিন্তু অপু বিশ্বাসকে ব্লেম দেওয়া হয়েছিল যে বাপ্পি চৌধুরী নাকি অপু বিশ্বাসের সেই কথিত প্রেমিক যিনি কলকাতায় গিয়েছিলেন অপু বিশ্বাসের সাথে, এবং তারই জের ধরে কিন্তু এক পর্যায়ে ডিভোর্সও হয়ে গিয়েছিল অপু বিশ্বাসের। তবে এখন আবার কেন হঠাৎ করে সেই অপু বিশ্বাস এবং বাপ্পি চৌধুরী এভাবে কানাকানি করছেন, এবং এই ছবিটি দর্শক যারা যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছবিটি দেখে কিন্তু হঠাৎ করে আবারও আলোচনার সৃষ্টি হয়েছে, এবং সবাই বলছেন যে আসলে যা ঘটে তাই রটে না, সব ঘটনাই রটে না। এবং এই ধরনের একটি কথা কিন্তু সবাই বলছেন যে ডালমেদু কুচকাল আহে, মানে এত কিছু ঘটার পরেও, এত ঘটনা ঘটার পরেও কেন অপু বিশ্বাসের কানে কানে বাপ্পি চৌধুরী কি বলছে। দর্শক, অপু বিশ্বাসের কানে কানে বাপ্পি চৌধুরী কি বলছে সেটা যদি আপনাকে আমরা বলতে চাই, তাহলে আপনাদেরকে অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এবং আমাদের পরবর্তী ভিডিওতে আমরা সেসব কথা বলতে পারবো, কারণ আমাদের গোপন সংবাদদাতাদের মাধ্যমে আমরা সেই তথ্য বের করে আনছি। তবে অলরেডি কিন্তু সব জায়গায় এটা নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে যে কি এমন গোপন কথা যা বাপ্পি চৌধুরী বলছেন অপু বিশ্বাসকে। দর্শক, আমরা যদি জানতে পারি সবার আগে আপনাদেরকেই জানাবো, এবং পরবর্তী ভিডিওতে হয়তো আপনারা সে সম্পর্কে জানতে পারবেন, না সেটা যদি জানতে হয় তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার মনের কথাগুলো লিখে পাঠাবেন। আপনি যদি কোন ধারণা করতে পারেন যে কি এমন কথা বাপ্পি চৌধুরী অপু বিশ্বাসকে বলছিল, আপনার সেই কথাগুলোই আপনি লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, এবং সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতে একটি ক্লিক করতে ভুলবেন না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজনীতি হোক কিংবা বিনোদন, যে কোনো সংবাদ সবার আগে পেতে হলে আমাদের সাথেই থাকো।